আসসালামু আলাইকুম। এ রেলওয়ে স্টেশন প্যারাগ্রাফ। সো প্রথমে ইংরেজি দেওয়া হয়েছে, তারপরে বাংলা। এ রেলওয়ে স্টেশন স্ট্যান্ড ইজ এ প্লেস ফ্রম হোয়ার সার্ভিস ট্রেনস স্টপ অ্যান্ড স্টার্ট ফর দ্য প্যাসেঞ্জার্স ইন এ ফিক্সড টাইম। এ গ্রেট নাম্বার অফ ট্রেনস টাচ দ্য রেলওয়ে স্টেশন অ্যাট ডিফারেন্ট আওয়ার্স অফ দ্য ডে অ্যান্ড night. It is a part and parcel of train communication of a country. From here trains go for various destinations and trains come here from different places. A railway station is a busy and noisy place. It remains crowded almost at all hours of the day. There are some ticket counters in a railway station. People are found standing to buy tickets in a long line. There are booksellers and waiting rooms in a railway station. Around a railway station, some stationery shops, restaurants, saloons, book stalls and tea stalls are found. Even magazines and seasonal fruits are also sold here. Besides, rickshaw, vans, auto rickshaw are seen standing for the passengers. The passengers wait impatiently for the trains in the railway station. When the train reaches at the station, the place becomes very busy and noisy. At this moment, some porters come out, some hawkers cry out to sell their goods, and some beggars sing for beginning. The passengers are found getting down from the train and getting into the train. Actually, a railway station is a very noisy and dirty place. In spite of being a noisy and dirty place, it helps us in many ways. In fact, it is a useful place. It plays an important role in communication of a country. রেল স্টেশন স্ট্যান্ড এমন একটি জায়গা যেখানে থেকে পরিষেবা ট্রেনগুলি যাত্রীদের জন্য একটি নির্দিষ্ট সময়ে থামায় এবং যাত্রা শুরু করে। দিন এবং রাতের বিভিন্ন সময়ে ট্রেন রেল স্টেশনে আসে। এটি একটি দেশের রেল যোগাযোগের অবিচ্ছেদ্য অংশ। এখান থেকে ট্রেনগুলি বিভিন্ন গন্তব্যে যায় এবং ট্রেনগুলি বিভিন্ন স্থান থেকে এখানে আসে। একটি রেল স্টেশন একটি ব্যস্ত এবং গোলমালের জায়গা। দিনের প্রায় সব সময় এটি ভিড় থাকে। রেল স্টেশন কিছু টিকিট কাউন্টার রয়েছে। লোকেরা লম্বা লাইনে টিকিট কিনতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। রেলওয়ে স্টেশনটি বইয়ের দোকান, বই বিক্রেতারা এবং ওয়েটিং রুম রয়েছে। রেলপথ স্টেশনগুলির আশেপাশে কয়েকটি স্টেশনারি দোকান, রেস্তোরাঁ, সেলুন, বইয়ের স্টল এবং চা স্টল পাওয়া যায়। এমনকি পত্রিকা এবং মৌসুমি ফলও এখানে বিক্রি হয়। এছাড়া রিক্সা, ভ্যান, অটোরিক্সা করে যাত্রীদের জন্য দাঁড়িয়ে থাকতে দেখা যায়। যাত্রীরা রেলপথ স্টেশনটিতে ট্রেনগুলির জন্য অধৈর্য হয়ে অপেক্ষা করেন। ট্রেনটি স্টেশনে পৌঁছালে জায়গাটি খুব ব্যস্ত এবং কোলাহলপূর্ণ হয়ে যায়। এই মুহূর্তে কিছু কুলি বেরিয়ে আসে, কিছু হকার তাদের পণ্য বিক্রির জন্য চিৎকার করে এবং কিছু ভিক্ষুক ভিক্ষার জন্য গান করে। যাত্রীদের ট্রেন থেকে নামতে এবং উঠতে দেখা যায়। আসলে একটি রেল স্টেশন একটি খুব গোলমাল এবং নোংরা জায়গা। শোরগোল ও নোংরা জায়গা হওয়া সত্ত্বেও এটি আমাদের বিভিন্ন উপায়ে সহায়তা করে। আসলে এটি একটি দরকারি জায়গা। এটি একটি দেশের যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো ভিডিওটি উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। থ্যাঙ্কস এভরিওয়ান। আসসালামু আলাইকুম।